নমস্কার, আমি ডক্টর রাকেশ মণ্ডল। অনেক ডগ ওনার ডগের রিভার্স স্নিজিং বা ব্যাকওয়ার্ড স্নিজ বা পশ্চাদমুখী হাঁচি নিয়ে ভিডিও বানানোর জন্য অনুরোধ করেছেন। ডগের রিভার্স স্নিজিং বা পশ্চাদমুখী হাঁচি কি, কেন হয়, কোন কোন প্রকার ব্রিডের ডগের রিভার্স স্নিজিং বেশি দেখা যায়, ডগের শরীরে রিভার্স স্নিজিং কতটা ক্ষতিকারক এবং এর ট্রিটমেন্ট কি, তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করে আমাদের পাশে থাকুন। আমাদের উদ্দেশ্য আপনাদের সচেতন করা। ডগের রিভার্স স্নিজিং বা পশ্চাদমুখী হাঁচি হলো একটি আকস্মিক এবং অনিচ্ছাকৃত ঘটনা যা শ্বাস প্রশ্বাসের সময় হয়ে থাকে। ডগের মুখের ভেতরে যেখানে খাদ্যনালী এবং শ্বাসনালী পৃথক হয়েছে সেখানকার সফট প্যালেট বা নরম তালুতে ইনফ্লামেশন হলে রিভার্স স্নিজিং হতে দেখা যায়। নরম তালুতে ইনফ্লামেশন হলে ওখানকার পেশিতে সংকোচন হতে দেখা যায় এবং ওখানকার পেশিতে খিঁচুনি হতে দেখা যায়। ফলে ট্র্যাকিয়া অর্থাৎ শ্বাসনালীতেও অস্থায়ী সংকোচন হতে দেখা যায়। তাই ওই সময় ডগ গলা এবং বুক অর্থাৎ চেস্ট প্রসারিত করে শ্বাস নেওয়ার চেষ্টা করে, কিন্তু ট্রাকিয়া বা শ্বাসনালীর সংকোচনের ফলে সম্পূর্ণরূপে শ্বাস নিতে পারে না। ওই সময় বলপূর্বক শ্বাস নিতে গেলেই ডগের রিভার্স স্নিজিং হতে দেখা যায়। সাধারণত অ্যালার্জি, হঠাৎ করে গলার চেন বা বেল্টে টান দিলে, ওভার এক্সাইটমেন্ট হলে, হঠাৎ করে অর্থাৎ তাড়াহুড়ো করে খাবার খেলে বা জল পান করলে, গলায় দীর্ঘক্ষণ কিছু আটকে থাকলে, নাজাল মাইট হলে ইত্যাদি ক্ষেত্রে ডগের রিভার্স স্নিজিং হতে দেখা যায়। ডগের রিভার্স স্নিজিং যে কোনো ব্রিডের ডগের ক্ষেত্রেই হতে পারে, তবে ব্র্যাকিসেফালিক ব্রিড যেমন পাগ, বুলডগ, বক্সার, সিজু ইত্যাদি ব্রিডের ক্ষেত্রে বেশি দেখা যায়। ডগের রিভার্স স্নিজিংয়ের শব্দ শুনতে খারাপ লাগলেও এটি কোনো মতেই পেইনফুল এবং হার্মফুল নয়। এতে শরীরের কোনো প্রকার ক্ষতি হয় না। সাধারণত ডগের রিভার্স স্নিজিং হলে বেশিরভাগ ক্ষেত্রেই তা 30 সেকেন্ডের মধ্যেই আপনা আপনিই ঠিক হয়ে যায়। সাধারণত ডগের রিভার্স স্নিজিংয়ের জন্য ট্রিটমেন্টের প্রয়োজন হয় না। বেশিরভাগ ক্ষেত্রে তা আপনা আপনিই ঠিক হয়ে যায়। তবে বারবার এবং জোরে জোরে যদি রিভার্স স্নিজিং হয়ে থাকে সেক্ষেত্রে মেডিসিনের প্রয়োজন হয়। আপনার ডগের ওজন যদি 25 কেজি হয় তাহলে ট্যাবলেট ফেক্সোরাইজ এম, কোরাইজ কোম্পানির মেডিসিন একটি করে রাত্রে খাওয়ার পর 5 থেকে 10 দিন পর্যন্ত খাওয়াতে পারেন। দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার প্রিয় ডগের রিভার্স স্নিজিং বন্ধ হয়ে যাবে। আপনার প্রিয় ডগের হঠাৎ করে রিভার্স স্নিজিং হলে ওর মুখে ধীরে ধীরে ফুঁ দিন। ওর মুখে ধীরে ধীরে ফুঁ দিলে কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন ও ঢোক গিলছে। ঢোক গিললেই ওর রিভার্স স্নিজিং বন্ধ হয়ে যাবে। তাছাড়া ওর মুখ খুলে জিভ ধরে চেপে রাখুন। কয়েক সেকেন্ডের মধ্যে এক্ষেত্রেও ঢোক গিললেই ওর রিভার্স স্নিজিং বন্ধ হয়ে যায়। তাছাড়া এক্ষেত্রে গলায় ধীরে ধীরে মাসাজও করতে পারেন। তবে আপনার প্রিয় ডগ যদি নিয়মিত অর্থাৎ দীর্ঘদিন ধরে যদি রিভার্স স্নিজিংয়ে ভোগে সেক্ষেত্রে অবহেলা করবেন না। নাজাল মাইট হলে বা গলায় কোনো রকমের অবস্ট্রাকশন হলেও রিভার্স স্নিজিং হতে পারে। এক্ষেত্রে ট্রিটমেন্টের প্রয়োজন। তাই আপনার প্রিয় ডগ যদি নিয়মিত অর্থাৎ দীর্ঘদিন রিভার্স স্নিজিংয়ে ভোগে সেক্ষেত্রে নিকটবর্তী পশু হাসপাতালে নিয়ে গিয়ে ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন বা কোনো রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের সাথে যোগাযোগ করে ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন এবং পেট প্যারেন্টদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।